শনিবার বাড়িতে যদি কাক ডাকে সেক্ষেত্রে শুভ ফল কি পাওয়া যায়, এই নিয়ে অনেকের মধ্যেই মতবিরোধ আছে। হ্যাঁ বন্ধুরা, বছরের প্রত্যেকটি শনিবার বাড়িতে যদি কাক ডাকে বা কোনো শনিবার বাড়িতে যদি কাক ডাকে সেক্ষেত্রে আপনি কি ফল পাবেন, বা সেক্ষেত্রে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে গেলে কি কি করতে হবে, বা আপনি কিভাবে আপনার জীবনে সৌভাগ্যকে ত্বরান্বিত করবেন। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন এবার মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন কাক হলো শনিদেবের বাহন। শনিদেব হলো ইহজগতে প্রত্যেকটি যে মানুষ জাতক জাতিকার তার কর্মফলদাতা, অর্থাৎ জীবিত অবস্থায় আমাদের কর্মফল ভোগ করান স্বয়ং শনিদেব। তাই শনিদেবের কাছ থেকে আপনি যদি কর্মফল লাভ করতে চান তাহলে এই বিষয়টিও খেয়াল রাখবেন। আপনিও জীবনে উন্নতি চাইলে এই কাজটি করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, যদি আপনি প্রকৃতই চান এই ছোট্ট কাজটি করতে, তাহলে আর কিছু করুন বা নাই করুন, আপনি একটি ছোট কাজ আপনি করবেন। যখন আপনার বাড়িতে যে কোনো বছরের যে কোনো শনিবার আপনার বাড়িতে যখনই কাক ডাকবে, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন, আপনি তখন মহাশক্তিশালী এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করতে ভুলবেন না। আর এই মন্ত্র উচ্চারণ করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আপনি যদি কোনো মনস্কামনা নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করেন তাহলে আপনার সেই মনস্কামনা পূরণ হবেই হবে। আপনি যা চাইবেন তাই মনস্কামনা পূরণ হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা অতি অবশ্যই কাক ডাকার সঙ্গে সঙ্গে মনে মনে উচ্চারণ করুন এই মহাশক্তিশালী মন্ত্র। আর এই মন্ত্র উচ্চারণ করলেই আপনার জীবনে উন্নতি হবে চরম থেকে চরমতম। আপনি অবশ্যই উচ্চারণ করবেন ক্রিং কাকা, ক্রিং কাকা, ক্রিং কাকা। এই বিশেষ মন্ত্র উচ্চারণ করলেই আপনি সুফল লাভ করবেন। জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া, জীবন হবে অতি সুন্দর। তাই প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শনিবার বাড়িতে যদি কাক ডাকে সেক্ষেত্রে শুভ ফল কি পাওয়া যায়, এই নিয়ে অনেকের মধ্যেই মতবিরোধ আছে। হ্যাঁ বন্ধুরা, বছরের প্রত্যেকটি শনিবার বাড়িতে যদি কাক ডাকে বা কোনো শনিবার বাড়িতে যদি কাক ডাকে সেক্ষেত্রে আপনি কি ফল পাবেন, বা সেক্ষেত্রে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে গেলে কি কি করতে হবে, বা আপনি কিভাবে আপনার জীবনে সৌভাগ্যকে ত্বরান্বিত করবেন। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি
আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলে যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন এবার মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন কাক হলো শনিদেবের বাহন। শনিদেব হলো ইহজগতে প্রত্যেকটি যে মানুষ জাতক জাতিকার তার কর্মফলদাতা, অর্থাৎ জীবিত অবস্থায় আমাদের কর্মফল ভোগ করান স্বয়ং শনিদেব। তাই শনিদেবের কাছ থেকে আপনি যদি কর্মফল লাভ করতে চান, তাহলে এই বিষয়টিও খেয়াল রাখবেন। আপনিও জীবনে উন্নতি চাইলে এই কাজটি করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, যদি আপনি প্রকৃতই চান এই ছোট্ট কাজটি করতে, তাহলে আর কিছু করুন বা নাই করুন, আপনি একটি ছোট কাজ আপনি করবেন। যখন আপনার বাড়িতে যে কোনো বছরের যে কোনো শনিবার আপনার বাড়িতে যখনই কাক ডাকবে, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন, আপনি তখন মহাশক্তিশালী এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করতে ভুলবেন না। আর এই মন্ত্র উচ্চারণ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। আপনি যদি কোনো মনস্কামনা নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করেন, তাহলে আপনার সেই মনস্কামনা পূরণ হবেই হবে। আপনি যা চাইবেন তাই মনস্কামনা পূরণ হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, আপনারা অতি অবশ্যই কাক ডাকার সঙ্গে সঙ্গে মনে মনে উচ্চারণ করুন এই মহাশক্তিশালী মন্ত্র। আর এই মন্ত্র উচ্চারণ করলে আপনার জীবনে উন্নতি হবেই, চরম থেকে চরমতম। আপনি অবশ্যই উচ্চারণ করবেন ক্রিং কাকা, ক্রিং কাকা, ক্রিং কাকা। এই বিশেষ মন্ত্র উচ্চারণ করলেই আপনি সুফল লাভ করবেন। জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধির ছোঁয়া। জীবন হবে অতি সুন্দর। তাই প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও